বাচ্চারা সবাই রং নিয়ে এসো, কালকে আমরা সবাই হোলি খেলবো। ঠিক আছে স্যার। বাচ্চারা সবাই রং নিয়ে এসেছো? জি স্যার। লাঞ্চের পর সবাই হোলি খেলবো। ঠিক আছে স্যার। লাঞ্চ হয়ে গেছে। আয় সবাই রং মাখায়, আর তোর গালে একটু দে। আরে তোর গালে একটু দে, কি সুন্দর লাগছে দেখ। একটু দে। আরে তুই রং দিবি কেন? তুই তো মুসলমান, তুই আমাদের রং দিতে আসবি কেন? আরে মুসলমান হয়েছে তো কি হয়েছে? তুই আমাদের রং দিতে পারবি না, কারণ তুই মুসলমান। তুই যা এখান থেকে। আরে বাবলু, কাঁদছিস কেন? স্যার, আমি মুসলমান বলে ওরা আমাকে রং মাখাতে দিচ্ছে না। বাচ্চারাও মুসলমান হয়েছে তো কি হয়েছে? ওর যদি ইচ্ছা করে আমাদের সাথে রং খেলতে, তাহলে খেলবে। আমাদের ধর্ম দিয়ে মানুষকে বিচার করা ঠিক নয়। স্যার, আমাদের ভুল হয়ে গেছে। আয় বাবলু, তুই আমাদের সাথে হোলি খেল। আয়, তোকে রং মাখাই।